গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি টোটন বারলাওয়ার টোটন চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে পাখিগুলো আশা করি খুব ভালো আছে। তো আজকে আরেকটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। টপিকটা হলো শুকর রোগ অর্থাৎ সিনা টান। তো এই বিষয় নিয়ে আলোচনা করব। তো এই বিষয়ে আলোচনা করার আগে একটা কথা বলবো, সব বন্ধুরাই ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে পুরো দেখবে। অনেক যে ভাইরা বা বন্ধুরা নতুন এই চ্যানেলের ভিডিওটাকে দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে নিও, যাতে পরের পাখি রিলেটেড কোনো ভিডিও আমি আপলোড দিলে আপনাদের ফোনে নোটিফিকেশনটা প্রথম চলে যায়। তো চলো আলোচনা করা যাক। তো পাখির শুকর রোগ অর্থাৎ সিনা টান কেন হয়, কী কারণে হয়? তো শুকর রোগ অর্থাৎ শুকর রোগ নামে কোনো রোগ হয় না। পাখির যখন এই দুই পাশের মাংসপেশি শুকিয়ে কমে যায়, পাখির ওজন হালকা হয়ে যায়, পাখিটা দেখতে ছোট হয়ে যায়, তখন আমরা বলে থাকি পাখিটার শুকর রোগ হয়েছে কিংবা সিনা টেনে গেছে। তো এই শুকর রোগের কোনো চিকিৎসা, সব রকম চিকিৎসা হয়, কিন্তু কোনো ডক্টর নেই যে আমার পাখিটার এই রোগটা হয়েছে, আমি ডাক্তারকে পাখিটা দেখালে পাখিটাকে ডাক্তার ঠিকঠাক মেডিসিন আমাকে দেবে বা দেখে বলে দেবে পাখিটার কী রোগ হয়েছে। তো এরকম কোনো ডাক্তার নেই, সব কিছু আমাদের নিজেদের করতে হয়। তো সঠিক ট্রিটমেন্ট করতে পারলে পাখিটাকে বাঁচানো যাবে, নইলে পাখিটা মৃত্যুর দিকে চলে যেতে পারে। তো যাই হোক, আমি বলবো যখন আপনাদের পাখির শুকর রোগ হবে, তো হয় কী কারণে? আমরা তো বন্ধুরা সবসময় তো বাড়িতে আমরা মানুষ হয়ে সবসময় কি একই রকম খাবার খেতে ভালোবাসি? আমাদের যদি সবসময় মাংস ভাত দেয়, সেই মাংস ভাত কি খেতে আমাদের ভালো লাগবে? ভালো লাগবে না। তো সেই রকমই পাখিদের যদি আপনারা সবসময় দানাই দেন, প্লেন দানা যদি দিতে থাকেন, পাখির সিনা টেনে যাবে, শুকর রোগ হতে পারে। বা তুমি সবসময় যদি একই রকম সফট ফুড দিচ্ছ, অর্থাৎ প্রত্যেকদিন ছোলা দিচ্ছ, শুধুই ছোলা খাওয়াচ্ছ, তো পাখিদেরও তো একটা রুচিবোধ বলে জিনিস থাকে। তো সব ফুড দিতে গেলে সব রকম সব ফুড একদিন একদিন করে পাল্টে পাল্টে দিতে হবে। আর দানাতে সিড মিক্স সব রকম মিলিয়ে সিড মিক্স বানাতে হবে। তো সিড মিক্স নিয়ে আমি একটা ভিডিও করে দেবো, দেখে নেবে সবাই। তো সিড মিক্স দিতে হবে, সব ফুডও খাওয়াতে হবে, পাখিদেরকে শাক জাতীয় জিনিস, সবুজ জিনিস খাওয়াতে হবে। সমস্ত রকম যদি সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে পাখির সিনা টান হবে না বা শুকর রোগ হবে না। যদি শুকর রোগ হয়ে যায়, তাহলে বন্ধুরা প্রথম ট্রিটমেন্ট করতে হবে লিভারের ট্রিটমেন্ট। তো আমি একটা ওষুধ দেখাবো। তো এই দেখতে পাচ্ছ, এটা লিভ 52, হিমালয় কোম্পানির লিভ 52। এটা একটা মানুষের মেডিসিন। তো এই লিভ 52 তোমরা ব্যবহার করবে ম্যাক্সিমাম 15 দিন ব্যবহার করতে হবে। এই লিভ 52 1 লিটার জলে 6 ml ব্যবহার করবে, 5 থেকে 6 ml ব্যবহার করবে টানা কলে 15 দিন। তো তোমরা এর রেজাল্টটা পেয়ে যাবে, তোমরা এই লিভ 52 রেজাল্ট পেয়ে যাবে মোটামুটি 7-8 দিন যদি ব্যবহার করতে থাকো, তখন লিভ 52 রেজাল্ট পেয়ে যাবে যে তোমার পাখিটা ডেভেলপ হয়েছে। যদি দেখো ডেভেলপ হয়ে গেছে, তাহলে 15 দিন কনস্ট্যান্ট এই লিভ 52টা ব্যবহার করবে 1 লিটার জলে 6 ml। তো 15 দিন পরে যদি তোমার পাখিটা দেখছো যে না আগের থেকে বেটার হয়ে গেছে, তাহলে আর কোনো মেডিসিন ব্যবহার করার দরকার নেই। আর যদি দেখো না পাখিটা ডেভেলপ হয়নি, সেই রকমই রয়েছে, তখন তোমাদেরকে অন্য রোগের জন্য ট্রিটমেন্ট করতে হবে। তো অন্য রোগটা কি? অন্য রোগ হচ্ছে কৃমি। পাখির শরীরে যদি অতিরিক্ত কৃমি থাকে, কৃমির কোর্স যদি না করানো হয়, তাহলেও পাখির সিনা টান হতে পারে বা শুকর রোগ যেটা আমরা বলি সেটা হতে পারে। তো এই কৃমির জন্য আমার কাছে আছে ব্যান্ডি প্লাস। এটা একটা মানুষের মেডিসিন, বাচ্চাদের মেডিসিন, দেখতে পাচ্ছ। এই ব্যান্ডি প্লাস 1 লিটার জলে 6 ml ব্যবহার করবে। আর যাদের 1 লিটার জলের প্রয়োজন তো সবার থাকে না, তো 100 গ্রাম জলে তোমরা 7 থেকে 8 ফোঁটা করে দেবে। 100 গ্রাম জলে 7 থেকে 8 ফোঁটা করে দেবে, দিয়ে এই কৃমির কোষটা পরপর
2 সপ্তাহ করাবে। এই সপ্তাহে একদিন করালে তারপরে এই কৃমির কোর্সটা করানোর আগে লিভারের ওষুধ অবশ্যই খাওয়াতে হবে। 3 দিন লিভারের ওষুধ খাইয়ে এটা একদিন করাবে, তারপরে 2 দিন লিভারের ওষুধ খাইয়ে বন্ধ করে দেবে। আবার পরের সপ্তাহে গিয়ে এটাকে খাওয়াবে, খাওয়ানোর আগে 2 দিন লিভারের ওষুধ দেবেন, তারপরে এটা খাওয়ানোর পরে আবার একদিন লিভারের ওষুধ দেবেন। তো এটা 2 নম্বর ধাপ চলে গেল। এরপরে যদি দেখো যে তোমাদের পাখির সিনা টান থেকে পাখির কিছুটা ডেভেলপ হচ্ছে না, তো তখন তোমরা মাইটস, যেটা পাখির গায়ে যে আমরা পোকা বলে থাকি, মাইটস হলেও এই সিনা টান হতে পারে, পাখির লোম উঠে যাবে, পাখি খেতে চাইবে না, অসুস্থ বোধ করবে। তো তখন তোমরা, আমার কাছে মেডিসিনটা শেষ হয়ে গেছে, নেই এই মুহূর্তে, বুডক্স নামে একটা মেডিসিন রয়েছে, পাখির দোকানে পেয়ে যাবে। ওই বুডক্স মেডিসিন 1 লিটার জলে 7 ml করে তোমরা পাখিগুলোকে ভালো করে পরপর 3 দিন স্প্রে করবে। 3 দিন স্প্রে করবে, করাতে পাখির শরীর থেকে মাইটস চলে যাবে। বা কিংবা ক্যাট নামে একটা ঔষধ রয়েছে, অনেক দাম ওষুধটা, তো সেই ওষুধটা 2 ফোঁটা করে বড় পাখি লাভবার্ড, ককাটেল, এদের পায়ে 2 ফোঁটা করে দিয়ে হালকা করে ঘষে দেবে, তো তাতে মাইটস চলে যাবে। তাতে দেখবে পাখি সুস্থ বোধ যখন করবে, পাখি আস্তে আস্তে ডেভেলপ হবে। আর 4 নম্বর, কখনো যদি পাখির পেটের ইন্টারনাল কোনো সমস্যা যদি থেকে থাকে, তখন দেখবে পাখির পটির সমস্যা হচ্ছে। আর দীর্ঘদিন পটির সমস্যা হতে হতে আপনি পটিটাকে চেক করছেন না, পটি করছে, সবুজ পটি করছে, সবুজ পটি করছে, এই সবুজ পটি করতে করতে পাখিরও সিনা টান হতে পারে। তো এই পটির হাত থেকে পাখি বাঁচাতে গেলে তোমরা একটা ওষুধ ব্যবহার করবে। তো এই নট মেট্রোডোজেল এইটা ব্যবহার করবে। দেখো এটাও একটা বাচ্চাদের মেডিসিন। তো এই নট মেট্রোডোজেল ব্যবহার করবে 1 লিটার জলে 6 ml বা 100 গ্রাম জলে 7 থেকে 8 ফোঁটা দেবে তোমরা। তো এই ওষুধটা ব্যবহার করবে টানা ফলে 1 সপ্তাহ ব্যবহার করবে, করাতে দেখবে তোমাদের পাখির পটির যে সমস্যা, সে পটিটা ঠিক হয়ে গেছে। আর এতে যদি বন্ধুরা যদি না ঠিক হয়, তারপরে তোমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করবে। O2 নামে একটা মেডিসিন রয়েছে, তো O2টা ব্যবহার করলে আশা করি পাখি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, পটির হাত থেকে বেঁচে যাবে পাখিটা। কারণ পটির থেকে যদি সিনা টান আসে, ওই পাখিটা অবশ্যই মৃত্যু হবে। তার আগে তোমাদেরকে দেখে নিতে হবে, ঠিক করতে হবে। আর সব সময় পাখিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, পাখি ঘর থেকে কোনো দুর্গন্ধ যাতে না বেরোয়, বেশি জল কাদার মধ্যে পাখি রাখলে হবে না। তো বন্ধুরা, আলোচনাটা তো প্রায় শেষের দিকে। তো আমি আগেও বলেছি, এখনও বলবো, পাখির শুকো রোগ নামে কোনো কিন্তু রোগ নেই। আমরা পাখিকে ঠিকঠাকভাবে যত্ন করতে পারি না। আচ্ছা, আমাদের মধ্যে নানান রকম সমস্যার কারণে পাখিরাও খাওয়া ছেড়ে যায়, তাদেরকে হ্যান্ড ফিডিং করাতে হয়। কিন্তু এই যখন তারা নানান রকম ব্যাকটেরিয়ার কারণে যখন খাওয়া ছেড়ে দেয়, তখনই পাখির এই পাঁজরের মাংসটা কমে যায়, পাখি হালকা হয়ে যায়, পাখি দূরে থেকে ছোট দেখতে লাগে, তখনই পাখির আমরা শুকো রোগ বলে থাকি বা সিনা টান বলে থাকি। তো সব কিছু যদি ঠিকঠাক রাখতে হয়, আমাদেরকে সপ্তাহে ম্যাক্সিমাম 3 দিন 3 রকম ফুড দিতে হবে পাখির এগ ফুড দিতে হবে, এবং সবুজ শাক সবজি সঠিক সময়ে পাখিকে প্রদান করতে হবে, এবং মেডিসিন প্রয়োজনে মেডিসিন ব্যবহার করতে হবে, প্রয়োজন ছাড়া মেডিসিন ব্যবহার না করলেই চলবে। আর উল্টোপাল্টা মেডিসিন, আমার পটির সমস্যা হচ্ছে, আপনি যদি লিভারের ওষুধ দিয়ে দেন, তাতে পাখির অন্য ইন্টারনাল প্রবলেম আসবে। পাখির লিভারের দরকার, আপনি তোমার পটির ওষুধ খাইয়ে দিলেন, পাখির এইগুলো ভুলভালগুলো করলে হবে না। সঠিকভাবে পাখিকে চিকিৎসা করলে অবশ্যই আপনার পাখিগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো যারা এই ভিডিওটা সবাই দেখেছো, অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যারা সাবস্ক্রাইব ভাইরা দেখছো, সবাইকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পাখিগুলোকে ভালো রেখো। ধন্যবাদ।